हेलो फ्रेंड्स, वेलकम टू शेयरन। आज के वीडियो कीभव रामकृष्ण मिशन स्कॉलरशिपर अप्लाई कर तुम्हारा आवेदनपत्र लिखे से सम्पर्क आलोचना करब। 2022 साले जरा माध्यमिक और उच्च माध्यमिक परीक्षा दिए तारा बेलुर मठ रामकृष्ण मिशन स्कॉलरशिपर आवेदन करते पर एक क्षेत्र में तुम्हारा क्यों आवेदन करी डॉक्यूमेंट्स अटैच कर से ही सब नहीं आज के वीडियो आलोचना करा हुच्छे। स्कॉलरशिप अप्लाई करार्जन को मार्क्स क्राइटेरिया नहीं। तुम्हारा जरा माध्यमिक और उच्च माध्यमिक देवार पर परवर्ती कोर्सेर जन्य भर्ती होयेछो बा एडमिशन नियेछो तारा एई स्कॉलरशिपर जन्य आवेदन करते पारो। एखान थेके प्रति बछर अनेक स्टूडेंटके स्कॉलरशिप देवा हय। तबे तोमरा तोमादेर निकटवर्ती जे समस्त रामकृष्ण मिशन बा आश्रमगुलि रयेछे सेखानेओ आवेदन करते पारो। सेखानेओ आवेदन करले तोमरा एई समपरिमाण स्कॉलरशिप पेते पारो, कारण पश्चिमबंगेर विभिन्न जेलाय एई रामकृष्ण मिशनेर विभिन्न शाखा बा विभिन्न आश्रम रयेछे। तोमरा डायरेक्ट सेखाने अप्लाई करते पारो अथवा डायरेक्ट रामकृष्ण मिशन बेलुर मठे अप्लाई करते पारो। एबार आमरा जेने निच्छि किभाबे एप्लीकेशनटी लिखबे। सेक्रेटारी के एड्रेस करे तोमादेरके एई चिठिटी लिखते हबे। ताई तोमरा प्रथमे बाम दिकेर कोणाय लिखबे टू द सेक्रेटारी रामकृष्ण मठ एंड रामकृष्ण मिशन बेलुर हावड़ा 711202 एवं सबजेक्ट बा विषय लिखबे स्कॉलरशिपर जन्य आवेदनपत्र। तुम्हें जेहेतु स्कॉलरशिपर जन्य आवेदन करछो ताई विषय लिखबे स्कॉलरशिपर जन्य आवेदनपत्र। एरपर तुम्हारा लिखबे माननीय महाशय, तार नीचे लिखबे आमी, तारपर एई कोमाटा अवश्य देबे, तारपर तुम्हारा तोमादेर नाम लिखबे, आबार कोमा देबे, तारपर लिखबे पिता, पितार नाम लिखबे, तारपरे कोमा देबे। एई परपर जे तीनटी कोमा रयेछे एई तीनटी अवश्य देबे। तारपर लिखबे एकजन एकादश श्रेणीर छात्र बा छात्री, तारपर फुल स्टप। आमी 2022 साले माध्यमिक परीक्षाय तोमरा जत नम्बर पेयेछो सेई नम्बरटा लिखबे, तारपर नम्बर पे उत्तीर्ण होयेछि फुल स्टप। तोमरा केउ जदि उच्च माध्यमिक दिये थाको ताहले लिखबे उच्च माध्यमिक परीक्षाय, एबं जारा माध्यमिक दियेछो तारा लिखबे माध्यमिक परीक्षाय उत्तीर्ण होयेछि फुल स्टप। तारपर तोमरा लिखबे आमी बर्तमाने एई स्कूले पाठरत एकादश श्रेणीर छात्र बा छात्री, एबं एकादश श्रेणीर पर कोन विभागे सेई विभागटी तोमरा ब्रैकेटेर मध्ये लिखे दिबे फुल स्टप दिये लिखबे। आमार पिता एकजन कृषक एबं आमादेर बार्षिक पारिवारिक आय 60,000 टाका। तुम्हारे बाबा बा जिनी गार्जियन रोयेछेन तिनि कि करेन सेटी लिखबे एबं तोमादेर वार्षिक जे फैमिली इनकाम सेटा एखाने लिखे देबे। तारपर फुल स्टप दिये लिखबे तार पक्षे आमार पड़ाशोना चालानोर खरच बहन करा दुस्साध्य होये उठेछे ताई आपनार निकट किछु अनुदान प्रार्थना करछि दिये फुल स्टप दिये दिबे। तारपर प्यारा चेंज करे नीचे लिखबे आपनार काछे आमार विनीत अनुरोध, आमार एई आवेदनटी मंजूर करिया आमाके बाधित करिबेन। तारपर डान दिके कोणे लिखबे इति एबं तार नीचे लिखबे नाम। এখন শুধুমাত্র তোমার নামটা লিখবে, দন্তনায়কম এইটি লেখার দরকার নেই। এবং বাম দিকে লিখবে ডেট, ডেটটি অবশ্যই যেদিন তোমরা অ্যাপ্লাই করবে সেদিনের ডেটটি দেবে। তোমরা চিঠিটি আগে লিখে রাখতে পারো, কিন্তু যেদিন অ্যাপ্লাই করবে সেদিনেই ডেটটা বসাবে। এবং তার নিচে অ্যাড্রেস লিখবে, সেখানে তোমার ভিলেজ, পোস্ট, পুলিশ স্টেশন, পিনকোড, ফোন নাম্বার, ইমেল আইডি সবই দেবে। এই ফোন নাম্বারটা অবশ্যই দেবে এবং এটা যেন একটা ভ্যালিডিটি ফোন নাম্বার বা সে ফোনটা যেন এখনও সক্রিয় থাকে সেই নাম্বার দেখে দেবে, কারণ এখান থেকে ফোন করে তোমাদেরকে স্কলারশিপের জন্য জানানো হবে এবং ডেকে নেওয়া হবে। তাই ফোন নাম্বারটি অবশ্যই দেবে। তোমরা এইভাবে চিঠিটি লিখতে পারো বা নিজের ভাষায় তুমি তোমার সমস্যা তুলে ধরতে পারো বা তুমি তোমার চিঠিটি লিখতে পারো। এক্ষেত্রে বাংলা বা ইংরেজি যে কোনো ভাষায় তুমি চিঠিটি লিখে পাঠাতে পারো। এবং এই চিঠিটি পোস্ট করার সময় তোমাদেরকে কিছু ডকুমেন্টস অ্যাটাচ করতে হবে। কী কী ডকুমেন্টস অ্যাটাচ করতে হবে দেখে নাও। প্রথমে যে ডকুমেন্টসটি অ্যাটাচ করতে হবে সেটি হলো ইনকাম সার্টিফিকেট। এটি বিডিও বা পঞ্চায়েত লেভেলের যে কোনো একটি ইনকাম সার্টিফিকেট হলেই হবে। দ্বিতীয় নম্বর রয়েছে কাস্ট সার্টিফিকেট। তোমরা যদি কোনো ক্যাটাগরির হয়ে থাকো বা কোনো কাস্টের হয়ে থাকো তাহলে তোমরা কাস্ট সার্টিফিকেট দেবে। তিন নম্বর রয়েছে মার্কশিট। মার্কশিট তোমাদেরকে দিতে হবে। যারা মাধ্যমিক দিয়েছো তারা মাধ্যমিকের মার্কশিট দেবে এবং যারা উচ্চ মাধ্যমিক দিয়েছো তারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দুটোরই মার্কশিট দেবে। চার নম্বর রয়েছে অ্যাডমিশন রিসিপ্ট। স্কুলে বা কলেজে অ্যাডমিশন নেওয়ার সময় তোমাদেরকে যে অ্যাডমিশন রিসিপ্টটি দিয়েছে সেই অ্যাডমিশন রিসিপ্টের জেরক্স দিতে হবে। এবং পাঁচ নম্বর দিতে হবে আধার কার্ডের জেরক্স। তোমাদের সকলেরই আধার কার্ড রয়েছে, তোমরা আধার কার্ডের এক কপি জেরক্স দিয়ে দেবে। এবং ছ নম্বর রয়েছে ব্যাংকের পাসবুক। তোমাদের ব্যাংকের পাসবুকের যে ফার্স্ট পেজ রয়েছে সেই ফার্স্ট পেজের জেরক্স তোমাদেরকে দিতে হবে, যেখানে তোমাদের নাম, IFSC কোড, ব্যাংকের নাম্বার, ব্রাঞ্চ নেম এগুলি থাকবে। সেই ফার্স্ট পেজে তোমাদেরকে জেরক্স দিতে হবে। আর কিছু ডকুমেন্টস লাগবে না। তোমাদেরকে এই চিঠিটি এবং সাথে এই ছটি ডকুমেন্টস একসাথে অ্যাটাচ করে দিতে হবে। তারপর সেটিকে স্পিড পোস্টের মাধ্যমে পাঠিয়ে দিতে হবে বেলুর মঠে যে ঠিকানা রয়েছে সেই ঠিকানাতে। এবং যখন চিঠিটি পোস্ট করবে খামের উপরেও এই একই ঠিকানা লিখবে। খামের উপরে তোমাদেরকে দুই দিকে দুটো অ্যাড্রেস লিখতে হবে। বাম দিকের উপরে লিখবে টু দ্য সেক্রেটারি রামকৃষ্ণ মঠ অ্যান্ড রামকৃষ্ণ মিশন বেলুর হাওড়া 711202 এবং ডান দিকে লিখবে ফ্রম
তারপর দিয়ে তোমার নাম এবং তোমার অ্যাড্রেস মোবাইল নাম্বার এটি দিয়ে দিবে। তারপর তোমরা তোমাদের পোস্ট অফিসে গিয়ে স্পিড পোস্ট করে দিবে। স্পিড পোস্ট করতে মোটামুটি 41 টাকার মতো লাগে। এই 41 টাকা পে করবে এবং তারপর চিঠিটিকে পোস্ট করে দেবে। তোমাদের যদি আর কোনো প্রবলেম থাকে তোমরা আমার যে মোবাইল নাম্বার দেওয়া রয়েছে এই মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো অথবা কমেন্ট করে জানাতে পারো। থ্যাংক ইউ।